শেষে আমি ছবি দিয়ে দেবো বন্ধুরা, কীভাবে এটা সেট করবেন ক্যাটেল ফিশ বোন। ক্যাটেল ফিশ বোন জিনিসটা আসলে কি, কোথা থেকে আসে, সবাই কেন পাখিকে দিতে বলে, এসব প্রশ্নের উত্তরগুলো আজকে আমি আপনাদের দেব। স্কুইড নামের রাক্ষসে মাছকে হয়তো আমরা অনেকেই চিনি। এই পরিবারের একটি সদস্য হলো ক্যাটেল ফিশ, অনেকটা অক্টোপাস টাইপের। এই মাছগুলো সমুদ্রের অনেক গভীরে, প্রায় 650 থেকে 2000 ফিট পর্যন্ত গভীরে বসবাস করে। এদের মেরুদণ্ডের অত্যন্ত নমনীয় এক ধরনের তরুণাস্থির দ্বারা গঠিত, আর এটাই হলো ক্যাটেল ফিশ বোন। এটা সমুদ্র থেকে সংগ্রহ করা হয়। ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন সেই ক্যাটেল ফিশ। আমাদের দেশে অনেকেই সমুদ্রের ফেনা বলে ডাকে এই জিনিসটাকে, কিন্তু আসলে সমুদ্রের ফেনার সাথে এর কোনো সম্পর্ক নেই। ক্যাটেল ফিশ বোনের প্রধান উপাদান হলো ক্যালসিয়াম। এতে উপস্থিত ক্যালসিয়াম খুবই উন্নত মানের এবং প্রাণীদেহের জন্য উপকারী। এছাড়াও এতে কিছুটা ফসফরাসও আছে। 19 শতকে এবং 20 শতকের প্রথম দিকে ক্যাটেল ফিশ বোনকে মানুষের প্রয়োজনেই ব্যবহার করা হতো। বিশেষ করে টুথপেস্ট এবং অ্যান্টাসিড জাতীয় মেডিসিনের এর ব্যবহার ছিল উল্লেখযোগ্য। এছাড়া ক্যানভাসে পেন্টিংয়ের জন্য ব্যবহার করা হতো। এখন মানুষের জন্য তেমন একটা ব্যবহৃত হয় না, তবে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার এবং সাপ্লিমেন্টগুলোতে মাঝে মাঝে ব্যবহৃত হয়। বড় জাতের কচ্ছপগুলোর প্রধান একটি খাবার হলো ক্যাটেল ফিশ বোন। বর্তমানে এটি খাঁচার পাখির জন্যই সবচেয়ে বেশি ব্যবহৃত। পাখিকে কেন দেবেন? খাঁচার পাখিকে আমরা যে খাবারগুলো দিই তার কোনোটাতেই পর্যাপ্ত ক্যালসিয়ামের উপস্থিতি নেই। তবে সজনে পাতাতে মোটামুটি পরিমাণে ক্যালসিয়াম থাকে। রেড মিলেট ক্যালসিয়াম আছে, কলমির শাকেও আছে কিছুটা। ক্যালসিয়ামের অভাবে বয়স্ক পাখি পর্যন্ত প্যারালাইসিস হয়ে যেতে পারে। পাখির শরীরের হাড় ভঙ্গুর হয়ে যায়, অ্যাক্টিভিটি কমে যায়, দেহের বৃদ্ধি ঠিকমতো হয় না। আর ব্রিডিংয়ের ক্ষেত্রে ক্যালসিয়াম অভাব হলে পাখির এগ বাইন্ডিংয়ের সমস্যা দেখা দিতে পারে। পাশাপাশি ডিমের খোসা ভঙ্গুর হয়ে যায়, ফলে ডিম সহজেই ভেঙে যেতে পারে। বাচ্চা বিভিন্ন রকম শারীরিক সমস্যা নিয়ে জন্ম নেয়, যেমন পা বাঁকা হওয়া, সোজা হয়ে দাঁড়াতে না পারা, কোনো কিছু আঁকড়ে ধরতে না পারা, লেগস ইত্যাদি। সুতরাং এইসব সমস্যার সর্বোত্তম সমাধান হলো ক্যাটেল ফিশ বোন, বিশেষ করে যারা পাখিকে ব্যবসায়িক হিসেবে বা পাখি ভালোবেসে পালছেন। কিভাবে খাওয়াবেন? ক্যাটেল ফিশ বোনের এক প্রান্ত ফুটো করে তার দিয়ে বেঁধে খাঁচার মধ্যে ঝুলিয়ে দেওয়া যায়। বাজারে এখন ক্যাটেল ফিশ বোন হোল্ডার পাওয়া যাচ্ছে, যা দিয়ে সহজেই একে খাঁচার মধ্যে আটকে রাখা সম্ভব। তবে এই পদ্ধতিগুলোতে প্রচুর পরিমাণে নষ্ট হয়। সেক্ষেত্রে ক্যাটেল ফিশ বোন গুঁড়ো করে একটা বাটিতে করে পাখিকে দেওয়া যায়। এগ ফুড বা সফট ফুড বা গ্রিডের সাথে মিক্স করেও দেওয়া যায়। জরুরি ক্ষেত্রে পাখির সিড মিক্সের সাথেও মেশানো যেতে পারে। কোথায় পাবেন? বর্তমানে মোটামুটি সব পাখির খাবারের দোকানে এগুলো পাওয়া যাবে। ছোটোখাটো মুদি দোকানেও পাওয়া যায় মাঝে মাঝে। এর দরদাম হচ্ছে অঞ্চল ভেদে প্রতি কেজি 500 থেকে 1000 টাকা পর্যন্ত হতে পারে। শেষে ছবি দিয়েছি আমি, যে এই হোল্ডার বাজারে পাওয়া যায়, এইভাবেও আপনারা লাগিয়ে দিতে পারেন খাঁচায়। তো বন্ধুরা, এই ক্যাটেল ফিশ বোন সম্বন্ধে আমি আপনাদের অনেকটা তথ্য আশা করি দিতে পারলাম। এই সম্বন্ধে অনেকেই জানে না, তো জেনে রাখুন ক্যাটেল ফিশ বোন অ্যাকচুয়ালি সমুদ্রের কোনো ফেনা নয়, অনেকে সমুদ্রের ফেনা বলেই জানে। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটি যদি একটু আপনাদের উপকারে লেগে থাকে বা ভালো লাগে, অবশ্যই নতুন দর্শকদের বলবো সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা ক্লিক করে দেবেন। সকল দর্শক বন্ধুকে বলবো আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন আপনাদের অ্যাভিয়ারের পাখিগুলো।